আঁকা জল রঙের কোনো মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহাল জয়ে গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার তোমার শব্দে, সঙ্গীতে, জীবনে, আকাশে, মাটি। আমাদের প্রাইমারি স্কুলের পড়ুখার সাথে সাদা দাড়ি, মাথায় গ্রিন করাতেন আমাদের, ডান বা পড়ুখা সাহেবের ভোরের মাটিতে এই ভারতবর্ষে চেরাগ হয়ে থাকে। বদরুমিয়ার হাতের কর্মীকে শিব মন্দিরের গায়ে কত কলকাতা, আর তার জোগাড়ে হিসেবে আছে ঈশান বাউরি, নিয়ামত খাঁ আর গোকুল মাহাতো একই পাটাতলে ধান খায়। সোনালী গোবিন্দ ভোগে ঠিকরে পড়ে সোনালী আলো। পদমমাঝি ডাক টানত যুবতী গঙ্গা, আর বৈঠা ধরত হাসেনুর মাঝি। সামনে সালমাঝি, সামনে কাঁসাকাটির গা, সোরাকালের বালি, ঘূর্ণিঝড়ের ঘাট, সামনে চলো। আমার ভারতবর্ষে কোন গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। সেখানে কোন সংহিতা হাদিস ছাড়াই খোদাগতি চাঁদের কৃপণ আলো করে ঈদগার ওপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের ওপর করে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার দুয়েট। আমি দেখেছি বাংলা দিয়ে আজাহারের সঙ্গে সতীনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে আমি শুনেছি নইমুদ্দিনের